দর্শক বিন্দুর কাছে বিশেষভাবে অনুরোধ, এতক্ষণ আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ফাইনাল খেলা পর্যন্ত একইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এইটাই আমরা কমিটির পক্ষ থেকে আশা করছি। কেউ কোনো হট্টগোল করবেন না। নয়ন আমি ভাত সাপ দেখবে নাকি? নয়ন আগে কি ভাত সাপ দেখবো? কাপের নামবে
আপনাদেরকে যদি আটকাতে পারো কমিটির পক্ষ থেকে 100 টাকা পুরস্কৃত করা হবে। এই ছেলেকে যদি আটকাতে পারো কমিটির পক্ষ থেকে 100 টাকা পুরস্কৃত করা হবে।
ঠিক বাজি দেবে। প্রত্যেক টিমের উদ্দেশ্য করে বলছি, কোনো টিম যদি 3 গেম খাও তাদের সিকিউরিটি মানি টাকা রিটার্ন হবে না। 3 গেম খেলে কোনো সিকিউরিটি মানি টাকা রিটার্ন হবে না। হ্যালো, ভাই ভাই সঙ্গের পরিচালনায় ও ব্যবস্থাপনায় বারোবাজিক ভাটার মাঠে যে 8 দলীয় ম্যারাথন 18 প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।